আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন আমরা একটা ইপসন L130 পাওয়ার সুইচ ওপেন হচ্ছে না, এটা নিয়ে আলোচনা করব। কি প্রবলেম, কি জন্য ওপেন হচ্ছে না। তো পাওয়ার সুইচ যখন ওপেন না হয়, প্রাথমিকভাবে আপনারা দেখবেন কেবলটা ঠিক আছে কিনা, লুজ কানেকশন আছে কিনা, মাল্টিপ্লাগ ঠিক আছে কিনা। ঠিকমতো লাগানোর পরেও যদি ওপেন না হয়, তখন বুঝতে হবে পাওয়ার সুইচে কোনো প্রবলেম আছে। সেই ক্ষেত্রে পাওয়ার সুইচ লাগালেই ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তো পাওয়ার সুইচ লাগানো কিছুটা জটিলতাও আছে, যেহেতু মাদারবোর্ডের সাথে থাকে। মাদারবোর্ড খুলতে হয়, নিজে না পারলে যারা তাতালের কাজ করে তাদের কাছে নিয়ে সুইচ দুটো লাগাতে হয়। লাগানোর পরে মাদারবোর্ডটা আবার ঠিকমতো লাগালেই ওপেন হয় ইনশাল্লাহ। আর সুইচ লাগানোর পরেও যদি ওপেন না হয়, তাহলে বুঝতে হবে মাদারবোর্ড অথবা পাওয়ার অ্যাডাপ্টারে কোনো প্রবলেম আছে। সেই ক্ষেত্রে আলাদা প্রবলেম। যেহেতু সুইচ ওপেন হচ্ছে না নিয়ে আলোচনা হচ্ছে, যে সুইচের কাজ নিয়ে আমরা এখন কীভাবে প্রিন্টার খুলতে হয়, সুইচ লাগাতে হয়, সেটা আপনারা যারা টুকিটাকি কাজ বোঝেন, কম খরচে প্রিন্টার ঠিক করতে চান, তারা আমার ভিডিওটা ফলো করেন। আপনারা নিজেই করতে পারবেন। তো প্রিন্টার এখন খোলা যায়। চারটা স্ক্রু আছে। আমার একটু সাহায্য দেন। আমার ছেলের স্কুলের বেতন 6 মাসে 2 মাসের পরীক্ষার ফি একটু দয়া করে সাহায্য দেবো।
প্রিন্টারটা ওকে আছে, মাদারবোর্ড অ্যাডাপ্টার সবই ঠিক আছে, সুইচের প্রবলেম। সেই ক্ষেত্রে চেক করার জন্য আপনি পাওয়ার কেবল লাগিয়ে পিছনে নেগেটিভ পজিটিভ করেও সুইচ ওপেন করতে পারবেন চেক করার জন্য। যখন দেখবেন ওপেন হচ্ছে, প্রিন্টও হচ্ছে, তখন মাদারবোর্ডটা খুলতে হবে, খুলে সুইচ চেঞ্জ করে সুন্দর করে লাগালেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিন্টার ঠিক আছে, সাইন কালারটা ছাড়ছে না, একবার হেড ক্লিনিং দিলেই হয়তো ঠিক হয়ে যাবে। খুব বেশি প্রিন্ট হয়নি, 4275 পেজ প্রিন্ট হয়েছে, ভালো আছে, হেড ভালো আছে। আমরা এখন মাদারবোর্ডটা খুলব সুইচ চেঞ্জ করার জন্য।
এটা হচ্ছে মাদারবোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা সুইচ আছে, একটা দুইটা। এটা পাওয়ার সুইচ আর এটা রিস্টার্ট সুইচ। আমরা এই দুইটা সুইচে চেঞ্জ করব যাতে অন্য কোনো প্রবলেম না থাকে। এটা হলো পাওয়ার আইসি। এই আইসি দুইটা নষ্ট হলেও অনেক সময় ওপেন হয় না, সেই ক্ষেত্রে এই দুটা লাগাতে হয়, লাগানো যায়, কিনতে পাওয়া যায়। আবার অনেক সময় প্রিন্টারের একেবারেই সাদা পেজ বের হয় এই দুটার কারণে। এই দুটা যদি নষ্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে সাদা পেজ বেরোতে থাকে। তখন আবার একেবারে লাইন নাও আসতে পারে, সেই ক্ষেত্রে এই আইসি দুটা চেঞ্জ করলে পারেই ঠিক হয়। তো বেশিরভাগ এই সুইচ দুটাই চেঞ্জ করতে হয়, বেশি নষ্ট হয় এই সুইচ দুটাই, কারণ বারবার চাপাচাপি করতে হয়, ওপেন করতে হয়, সুইচ দুটা নষ্ট হয়ে যায়। আপনাদের যদি প্রিন্টারের সুইচে কোনো প্রবলেম হয়, আপনারা নিজেরাই লাগাতে পারবেন, অথবা বেশি চাপাচাপি না করে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সুইচ লাগাই দিব। আর আপনি নিজেও চেষ্টা করে দেখতে পারেন। আমার ভিডিওটা ফলো করে কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, এগুলো দেখার পরে যদি মনে করেন না ঠিক আছে পারবো, তখন আপনি মাদারবোর্ড খুলে সুইচ দুটা নিজে লাগাতে না পারলেও অন্য কারো সহযোগিতা নিয়ে লাগায়ে প্রিন্টার ঠিক করতে পারবেন। আর যদি ভাবেন না জটিলতা আছে, তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সুন্দর করে লাগিয়ে দেব। সেক্ষেত্রে আমরা দুটা সুইচ লাগানো, সার্ভিস চার্জ সহ 400-500 টাকা রাখি। আপনি আসবেন, আমরা চেষ্টা করব আরও একটু কমায় রাখতে।
এখানে দেখতে পাচ্ছেন সাইন কালারটা মিসিং আছে। আমরা এই প্রবলেমটাও পাশাপাশি সমাধান করার চেষ্টা করব। সুইচ লাগানোর পাশাপাশি এই কাজটাও আমরা সমাধান করার চেষ্টা করি। কাঠিজের মধ্যে হাওয়া ঢুকেছে, কাঠিজে কালি নাই, শেষ হয়ে গেছে। আমরা একটা হাওয়াটা বের করে দিব। হ্যাঁ, মাইলেজ ট্রাই করবেন, মোটার করবেন। সবই করবো। কি হয়ে যায় আবার? সুইচে প্রবলেম আছে, কালার আসতেছে না। কাজ করি যে বাইরে ছিলাম, পাঠাই জমি না, এমনিতেই বৃষ্টি করে, বৃষ্টি করে আলাপও পাই নিতে বৃষ্টি করে। জানি কাজ করতেছি আপনার যাই। সারেন, কাজ সারেন। ওই মনির ভাই কি এর সাথে দেখা হয়েছিল? মনির সাথে দেখা হয়েছিল? মনিবেশ হ্যাঁ, তো যে কি নাকি তার কাজের ভলিউম বাড়ছে আরো। যে বললো ভাই মেশিনের সাপোর্ট রাখলে মেশিন কেনার আপনার কেনা লাগবে। আর কি আমি আসতেছি, আপনার সাথে কথা বলবো, আসতে কোনো কথাই করবো না। তাহলে মানে আসতে পারে, কালকে টালকে আসবে, মানে আজকে বন্ধর দিন তো। আচ্ছা, এগুলো এটা কি লাল পানি? ক্লিনার, কি ক্লিনার? পরিষ্কার টরিষ্কার করার জন্য। ও আচ্ছা আচ্ছা। তাহলে কি কম্পিউটারের গ্লাস টাস এগুলো পরিষ্কার করেন নাকি? করা যায়, সবই করা যায়। আচ্ছা, যাই। এইগুলোর ভিতর ভরে এরকম ও, ভালো তো। কত করে বোতল?
50 টাকা। আরে এই তো ভালো শেষে এলো লাগবে আপনার? লাগলে নিয়ে যায়। ওই তো ইয়া হলে নিয়ে যাবো না ওগুলো তো আমার আছে গিফট ব্যাগ খানা আছে ভরে ভরে কাজ করবো গ্লাসও ক্লিন করা যায় সব করা যায়। আচ্ছা করেন কাজ না যাই উপরে বসে কি আর আমার প্রিন্টারটা একটু দেখেন ঠিক আছে। কোনটা মোট এই যে নাকি এই যে এইটা নিচে। তাহলে এই যে মালামাল ওইটার মধ্যে ভরে দেন হুম হুম হুম।
সুইচ দুটা লাগানোর ব্যবস্থা করি। আমার সুইচ লাগানোর
ইঞ্জিনিয়ার ছুটিতে আছে, তাই পাশের মার্কেটের মাসুম ভাইয়ের কাছ থেকে সুইচ দুইটা লাগাই নিয়ে আসলাম। হ্যাঁ, এখন কাজ হবে ইনশাল্লাহ। এখন মাদারবোর্ডটা আবার সেট করি।
এখন এক চাপ দিলেই ওপেন হয়ে যাচ্ছে। প্রিন্টার অটো হেড ক্লিনিং নিচ্ছে, কালিটা ক্লিয়ার প্রিন্ট হবে এখন।